কি অবস্থাটা কি পরিচিত মনে হচ্ছে? আপনার সিএনসি রাউটার মেশিন চলছে, ডিজাইনের কাজ হচ্ছে, হঠাৎ বিদ্যুৎ নেই, কাজ বন্ধ, টেনশন, কখন আবার বিদ্যুৎ আসবে? আপনি মেশিনের কাছে যাবেন, অপারেটিং কন্ট্রোল করবেন, তারপর আবার মেশিন চলবে। যতক্ষণ বিদ্যুৎ না আসছে আপনাকে বসে থাকতে হচ্ছে বিদ্যুৎ আসার অপেক্ষায়, না আসা পর্যন্ত আপনি মেশিন আবার চালু করতে পারছেন না। কিন্তু আর নয় এই টেনশন। উডটেক সলিউশনের পক্ষ থেকে আপনাদের নতুন বছরের উপহার WTS ARS অর্থাৎ অটোমেটিক রিস্টার্টিং সিস্টেম। বিদ্যুৎ চলে আসলে আপনাকে মেশিনের কাছে যেতে হবে না, মেশিন অটোমেটিক্যালি চালু হয়ে যেখানে আপনার কাজ বন্ধ হয়েছিল সেখান থেকেই আবার শুরু হবে। আমরা আপনাদেরকে উপহার দিতে চাচ্ছি WTS ARS সিস্টেম। এখন পরিস্থিতিটা কেমন? আপনি হয়তো দিনে কাজ করছেন অথবা রাতে কাজ করছেন, কোন একটি ডিজাইন 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6, 7, 8 ঘন্টা পর্যন্ত চলতে পারে। তো এর ভিতর যদি বিদ্যুৎ চলে যায়, বর্তমান সিএনসি রাউটার মেশিনগুলোতে বিদ্যুৎ আসার পরে আবার নতুন করে চালু আপনাকে করতে হচ্ছে সশরীরে মেশিনের কাছে গিয়ে। আবার যেখান থেকে মেশিনের ডিজাইনের কাজ বন্ধ হয়েছিল সেখান থেকে হয়তো আবার কাজ হচ্ছে, কিন্তু আপনি সশরীরে যদি মেশিন কন্ট্রোলিং আবার না করেন বা রিস্টার্ট না করেন তাহলে সেটা হবে না। কিন্তু আমাদের WTS ARS সিস্টেমে যে সুবিধাটা আপনি পেতে যাচ্ছেন, যে সম্পূর্ণ প্রক্রিয়াটা হবে অটোমেটিক্যালি, অর্থাৎ আপনি যে কোনো জায়গায় মেশিনের কমান্ড দিয়ে যখন চলে যাচ্ছেন মেশিনের কাজ হচ্ছে, আপনি মেশিনের কাছে নেই, আপনি হয়তো অন্য কাজে ব্যস্ত, বিদ্যুৎ চলে গেছে, নো টেনশন। বিদ্যুৎ যখনই আবার ফিরে আসবে আপনার সেখানে উপস্থিত থাকার কোনো প্রয়োজন নেই। মেশিন অটোমেটিক্যালি চালু হয়ে হোমিং পজিশনে অটোমেটিক্যালি যাবে এবং পুনরায় যেখান থেকে কাজ বন্ধ হয়েছিল পূর্বে সেখান থেকেই কাজ শুরু হবে। আমাদের WTS এর প্রতিটি সিএনসি রাউটার মেশিনে আমরা আপনাকে এরপর উপহার দিতে যাচ্ছি আমাদের এই WTS ARS সিস্টেম, অর্থাৎ WTS অটোমেটিক রিস্টার্টিং সিস্টেম। এই প্রক্রিয়াটা কিভাবে কাজ করে সেটা আমাদেরকে বুঝিয়ে দেখাবে WTS এর সিনিয়র সার্ভিস ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাকিল আহমেদ। এবং উল্লেখ্য, এই প্রক্রিয়াটি অর্থাৎ WTS ARS অর্থাৎ WTS অটোমেটিক রিস্টার্টিং সিস্টেম শাকিল আহমেদের পরিকল্পনায় একটা নতুন ইনভেনশন, সেইটা আবিষ্কার করেছে। এবং আমরা গর্বের সঙ্গে বলতে পারি উডওয়ার্কিং সিএনসি রাউটারে পৃথিবীতে এটাই সর্বপ্রথম এই ধরনের সিস্টেম। শাকিল আহমেদ আপনাদেরকে এখন পুরো প্রক্রিয়াটা দেখাবে। শাকিল আহমেদ। আসসালামু আলাইকুম। উডটেক সলিউশন থেকে সিনিয়র সার্ভিস ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাকিল আহমেদ বলছিলাম। আজকে এআরএস কিভাবে কাজ করে সেটা আমরা দেখাবো।
ধরুন আমি একটি ডিজাইন রান করলাম, ডিজাইন চলছে, ধরুন এখন বিদ্যুৎ চলে গেল, এখন বিদ্যুতের অপেক্ষা করছি, ধরুন এখন বিদ্যুৎ চলে আসছে, এখন আর আমার হাতের স্পর্শ লাগবে না বা এখানে কাউকে প্রয়োজন হবে না, এআরএস এর মাধ্যমে অটোমেটিকলি কাজগুলো করবে, আমরা দেখব। একদম হাতের স্পর্শ ছাড়াই মেশিন হুমিং হচ্ছে। ফুল অটোমেটিক ভাবে যেইখানে কাজ বন্ধ হয়েছিল ঠিক ওইখান থেকেই আবার কাজ শুরু হবে। আমরা এতক্ষণ দেখালাম WTS ARS অর্থাৎ WTS অটোমেটিক রিস্টার্টিং সিস্টেম কিভাবে কাজ করে। আপনারা দেখেছেন মেশিন চলছিল, একটা ডিজাইনের কাজ হচ্ছিল, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে এবং তারপর কোনো ধরনের ইন্টারফারেন্স অর্থাৎ কারো সশরীরে উপস্থিত থাকা ছাড়াই সম্পূর্ণভাবে মেশিনটি অটোমেটিক্যালি কিভাবে চালু হয়েছে
কিভাবে অটোমেটিক হোমিং পজিশনে এসছে এবং সম্পূর্ণ অটোমেটিক ভাবে কিভাবে আবারও যেখান থেকে কাজ বন্ধ হয়েছিল সেখান থেকে আবার চালু হয়েছে। অর্থাৎ আমাদের এই WTS ARS সিস্টেমে কারো মেশিনের কাছে সশরীরে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। বর্তমান সময় মেশিনগুলোতে যেটা হয় যে বিদ্যুৎ চলে গেলে বিদ্যুৎ যখন আবার পুনরায় ফিরে আসে আমাদের এসে মেশিনকে আবার কন্ট্রোল করতে হয়, মেশিনকে হোমিং পজিশনে নিয়ে আসতে হয়, কমান্ড দিতে হয়, মেশিনকে আবার চালু করতে হয়। কিন্তু WTS ARS বা WTS অটোমেটিক রিস্টার্টিং সিস্টেম থাকলে আপনাকে বিদ্যুৎ যখন আবার পুনরায় চলে আসবে আপনাকে আসার কোনো প্রয়োজন নেই। আপনি যখনই শুরু থেকে মেশিনের ডিজাইনের কাজ করতে দিয়েছেন তখন থেকেই আপনি সম্পূর্ণ নিশ্চিন্ত, বিদ্যুৎ চলে গেলেও আপনার এখানে আসার কোনো প্রয়োজন নেই। মেশিন অটোমেটিক্যালি আবার বিদ্যুৎ আসার পরে পুনরায় চালু হয়ে যাবে, নিজে নিজেই হোমিং পজিশনে যাবে এবং সম্পূর্ণ অটোমেটিক ভাবে যেখানে কাজ বন্ধ হয়েছিল পুনরায় সেখান থেকে শুরু হবে। অর্থাৎ কারো সশরীরে মেশিনের কাছে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই, সম্পূর্ণ প্রক্রিয়াটা চলবে অটোমেটিক ভাবে। কাজেই আপনি সম্পূর্ণ টেনশন ফ্রি। আপনি কাজ যখন শুরু করে দিয়েছেন আপনি টেনশন ফ্রি কাজ শেষ হওয়া পর্যন্ত। আমরা আশা করছি আপনারা সবাই এই WTS ARS সিস্টেমের সুফল ভোগ করবেন। আমাদের কেরানীগঞ্জের শোরুমে যে কোনো সময় আপনারা এসে আমাদের WTS ARS সিস্টেমে সিএনসি রাউটার কিভাবে কাজ করে আমরা আপনাকে একদম প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনের মাধ্যমে আমরা এখানে দেখাবো। আপনারা চলে আসুন যে কোনো সময়। এছাড়া আমাদের ডিসপ্লে সেন্টারে ফার্নিচার এবং দরজা তৈরির প্রচুর মেশিন ডিসপ্লে অবস্থায় রাখা আছে। যে কোনো ভাবে আপনারা এসে যে কোনো সময় এসে এগুলোর উপর ট্রেনিং নিতে পারেন, মেশিন চালিয়ে দেখতে পারেন। আপনাদের জন্য WTS সব সময় আছে, ফার্নিচার দরজা ইন্ডাস্ট্রির জন্য সব সময় কাজ করে যাচ্ছি, আমরা যাব। চলে আসুন যে কোনো সময়, আমাদের WTS এর সাথে আপনারা থাকুন, আমরা আছি আপনাদের সঙ্গে সব সময়। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।